হঠাৎ করে এক্সস্টের সাউন্ড নষ্ট হয়ে গেলে এই কাজগুলো করুন। এগুলো হচ্ছে এক্সস্টের মাউন্ট। অনেক সময় এক্সস্টের এই মাউন্টগুলো লুজ হয়ে যায়, এক্সস্টটা লুজ হয়ে এই পাইপটা লুজ হয়ে যায়, সেই ক্ষেত্রে এক্সস্ট থেকে বাজে সাউন্ড আসতে পারে। এবং এক্সস্টের নিচে যে কোনো জায়গায় এদিকে একটা ফুটা থাকে, এই ফুটা দিয়ে হচ্ছে পানি বের হওয়ার, যদি এক্সস্টের দিকে পানি থাকে পানি বের হয়ে যাওয়ার ফুটা। অনেক সময় এক্সস্টের এই ফুটাটাও বা এই হোলটাও বন্ধ হয়ে যায়। এটা বন্ধ হয়ে গেলে এক্সস্ট থেকে খারাপ সাউন্ডের পাশাপাশি ধোঁয়াও আসতে পারে। সো এই ফুটাটা ক্লিন করে রাখবেন এবং মাউন্টটা যদি লুজ থাকে তাহলে টাইট দিয়ে রাখলেই হবে। ধন্যবাদ।